টিপস পয়েন্টে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আমাদের আজকের আলোচনার বিষয় কাশি হলে যে খাবারগুলো খাবেন না। কাশি হলে কী কী খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে দেখে নিন আজকের ভিডিও থেকে। বোতল কাফ সিরাপ শেষ হচ্ছে অথচ কাশি কমছে না। রাত বিরাতে শুকনো কাশির ধমকে ঘুমের দফা রফা। ডাক্তার তো অবশ্যই দেখাবেন, কিন্তু কাশির কারণ যদি ঠান্ডা লাগা বা দূষণ হয় তাহলে শুধু সিরাপে কাজ হবে না। বিজ্ঞানীরা বলেছেন কাশি হলে কিছু খাবারেও লাগাম দিতে হয়, নইলে যতই কাফ সিরাপ মধু আদা খান কাশির ধমক থামবে না। কি কি সেই খাবারগুলো দেখে নিন আজকের এই ভিডিও থেকে। দুধ। কাশি হলে অনেকেই বলেন গরম দুধ খেতে। গলায় আরাম হয় ঠিকই, কিন্তু একই সঙ্গে দুধ ফুসফুস ও গলার মিউকাস প্রোডাকশন বাড়িয়ে দেয়। কাশি হলে তাই দুধ এড়িয়ে যাওয়াই ভালো। হিডাইড্রেশন। কাশি হলে গলা শুকনো একেবারে রাখা ঠিক নয়। তা বলে চা কফি বা এনার্জি ড্রিঙ্ক নৈবচ। চিকিৎসকরা বলেছেন তরল খাবার যেমন স্যুপ খেতে পারেন। প্রক্রিয়াজাত খাবার কাশি চলাকালীন একেবারেই ঠিক নয়। কাশি বাড়বে। ব্রেড, পাস্তা, বেকড খাবার, চিপস বা সুগারি ডেজার্টের কাশি বাড়ে। বদলে শাকসবজি বা পুষ্টিকর খাবারে মন দিন, বিশেষ করে ভিটামিন সি যেসব খাবারে রয়েছে সেগুলো বেশি বেশি খান। ভাজাপুরজি। কাশি হলে অনেক সময়ই মুখে রুচি থাকে না। অনেকেই ভাজা খাবার খেয়ে রুচি ফেরানোর চেষ্টা করেন, এটাই ভুল করেন, তাতে কাশি বাড়ে। ফাস্ট ফুড, জাঙ্ক ফুড কাশি হলে ডাক্তাররা পুরোপুরি ছাড়তে বলেছেন। টক জাতীয় ফল যাতে সাইট্রিক অ্যাসিড রয়েছে কাশি হলে খেতে নিষেধ করেছেন চিকিৎসকরা। সাইট্রিক অ্যাসিড গলায় সংক্রমণ ঘটায় ও কফ বাড়িয়ে দেয়।